আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর মাত্র কদিন বাকি ঈদের, আর এই ঈদে নানা রকম অতিথির আগমন চলে আমাদের বাসায়। আর অতিথি আসার চিন্তায় আমরা প্রথমেই যে মেনুটি ঠিক করি তা হচ্ছে গরুর মাংস। আর খাবার টেবিলে গরুর মাংস না হলে যেন চলেই না। অতিথি আপ্যায়নে একটি অতি গুরুত্বপূর্ণ রেসিপি হচ্ছে ভুনা গরুর মাংস। আমরা সবাই এই ভুনা গরুর মাংস খেতে পছন্দ করি। গরুর মাংস পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তাই তো আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এই রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট দেখে নিই গরুর মাংস রান্নার প্রক্রিয়াটি। ভিউয়ার্স, গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং সেটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর আমি ঠিক এই সাইজের টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী আর একটু বড় বড় টুকরো করে নিতে পারেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল। আমি তেলটা একটু কম দিচ্ছি কারণ মাংসে বেশ চর্বি আছে। দিয়ে দিচ্ছি আমি এতে 3 টুকরো তেজপাতা, 3 টুকরো দারচিনি, 4 টুকরো এলাচ আর সামান্য পরিমাণ গোলমরিচ ও লবঙ্গ। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরা গুঁড়া, 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো আর 2 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে আমি মাখিয়ে নেব। যত ভালো করে মাখানো হবে মাংসের টেস্ট খুব ভালো হবে। তাই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় চলে যাব। আমি চুলায় মাংসের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এতে আমি কোনো পানি দিব না কারণ এই মাংস থেকেই যখন এটা কষে আসবে তখন বেশ পানি উঠবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রান্না করব। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে এসেছি 20 মিনিট পর। দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে এবং মাংসটা থেকে বেশ পানি উঠেছে, অর্থাৎ এক্সট্রা পানির প্রয়োজন হবে না। আপনারা মাংস রান্না করার সময় যদি দেখেন যে খুব বেশি পরিমাণে পানি নেই বা কিছু মাংস আছে যেগুলো সেদ্ধ হতে বেশ সময় লাগে, সেক্ষেত্রে প্রয়োজন বোধে আপনারা পানি অ্যাড করতে পারেন। আমি কোনো পানি দিচ্ছি না কারণ মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। এখন আমি এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না মাংসটা সেদ্ধ হচ্ছে। ফিরে আসছি মাংস সেদ্ধ হওয়ার পর। ভিউয়ার্স, গরুর মাংসটা একদম হয়ে গিয়েছে এবং খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন দেখতে এটা কতটা আকর্ষণীয় মনে হচ্ছে এবং লোভনীয় হয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে মাংসের টেস্ট অনেকখানি বেড়ে যাবে এবং এটা খেতে খুবই ভালো লাগবে এবং খুব সুন্দর একটা স্মেল বের হবে এই বেরেস্তার কারণে। বেরেস্তাটা দিয়ে আমরা খুব বেশি সময় ধরে এটাকে রান্না করব না। আমি এটাকে সর্বোচ্চ 2 মিনিটের মতো ঢেকে একটু রান্না করব। মাংসটা একদম হয়ে গিয়েছে, খুব বেশি পানিও নেই এবং বেশ মাখা মাখা হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। রান্না হয়ে গেল মজাদার ভুনা গরুর মাংস। আই হোপ আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আর সবাই ভালো থাকবেন, আর আপনাদের ঈদ অনেক অনেক ভালো কাটুক সেই প্রত্যাশাই রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।